হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। বন্ধুরা, চায়না ব্র্যান্ডের দুইটা ইয়ারফোন প্রবলেম। চায়না ব্র্যান্ডের শাওমির লোগো দিয়ে আছে, দেখেন প্রথমটাই। কিন্তু এগুলো কিন্তু চায়না, বাজারে ধরেন অ্যাভেলেবল কিনতে পাওয়া যায় 100 টাকা, 150 টাকা বা তারও কম, 50 টাকা করে। দুটারই প্রবলেম বন্ধুরা, দেখেন এটাও চায়না ব্র্যান্ডের, ইভেন কোম্পানি একটা, এটারও প্রবলেম। এক কাস্টমার আমার কাছে নিয়ে এসছে রিপেয়ার করতে। সাদাটার দুটাই বাজে না, সাদাটা দুটাই বাজে না, আর কালোটা একটা বাজে আর একটা বাজে না। তা আমরা এটা দেখবো নেক্সট পার্টে, এটা ফুল সার্ভিসিং ভিডিও দেখাবো। লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন, ধন্যবাদ।